সুমাস কিচেনে সবাইকে স্বাগতম। আজ তৈরি করব চিকেন ফ্রাই। আপনি যদি জুসি এবং ক্রিস্পি চিকেন ফ্রাই চান তাহলে আমার এই রেসিপিটা আপনার জন্য। চলুন শুরু করা যাক। এখানে আমি নিয়েছি বড় বড় 4 পিস চিকেন লেগ আর থাই। এটাকে ছোট ছোট টুকরো করে কেটে প্রায় 20 টুকরো করে নিয়েছি। আপনি চাইলে মাংসগুলোকে বড় টুকরো রাখতে পারেন, সেক্ষেত্রে ভাজার সময়টা একটু বেশি লাগবে। সেগুলো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, দিব 1 টেবিল চামচ সয়া সস, দিচ্ছি 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়ো, 1/4 চা চামচ লবণ এবং 1/4 চা চামচ মরিচের গুঁড়ো। এটা টোটালি অপশনাল, আপনি চাইলে মরিচের গুঁড়োটা বাদও দিতে পারেন। এবার সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কমপক্ষে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করতে হবে, অথবা আপনার যদি সময় থাকে আপনি সারা রাতও ফ্রিজে রেখে দিতে পারেন ম্যারিনেট করে। ভাজার ঠিক আগ মুহূর্তে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই জন্য নিচ্ছি আমি 1 কাপ পরিমাণে ময়দা, তার সাথে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিচ্ছি 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়ো, 1/4 চা চামচ লবণ। ময়দার সাথে লবণ আর গোলমরিচটাকে একটু মিশিয়ে নিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি একটি ডিম। এটাকে একটু ফেটে নিয়ে তার সাথে আমি অ্যাড করে দিচ্ছি পানি। পানিটা আমি একবারে অ্যাড করছি না, অল্প অল্প করে কয়েকবারে অ্যাড করে নিচ্ছি। আর টোটাল পানির পরিমাণ এখানে আমি ব্যবহার করেছি 1/2 কাপ প্লাস 2 টেবিল চামচ পানি। আর এখানে আপনি আশা করি আমার ব্যাটারটা দেখে বুঝতে পারছেন কীরকম টাইপের ব্যাটারটা করেছি আমি। এই ব্যাটারটা আগে থেকে তৈরি করে রেখে দিলে চিকেনটা মচমচে হবে না। এই ব্যাটারটা তৈরি করতে হবে ভাজার ঠিক আগ মুহূর্তে। এবারে একটি ফ্রাই প্যানে যথেষ্ট পরিমাণে তেল দিয়ে দিতে হবে যাতে ডিপ ফ্রাই করা যায়। তেলটা গরম হয়ে গেলে ম্যারিনেট করা চিকেনটাকে ফ্রিজ থেকে বের করে ব্যাটারের মধ্যে চিকেনটাকে ডুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই অবস্থাতে আমার চুলার আঁচটা রয়েছে মিডিয়াম লোতে এবং এই আঁচেই আমি পুরো চিকেনটা ভেজে নেব। একটা পাশ প্রায় 7 মিনিটের মতো ভাজা হয়ে গেলে চিকেনটাকে উল্টে দেব। উল্টে দিয়ে উল্টো পাশটাকেও প্রায় 7 মিনিটের মতো ভেজে নিচ্ছি। 14 মিনিট ভাজা হবার পরে মাংসটাকে উল্টে পাল্টে চারিপাশ আরও 2 মিনিটের মতো ভেজে নিচ্ছি, অথবা যতক্ষণ পর্যন্ত না চারিপাশে হালকা বাদামি রং দেখা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। যেহেতু কাঁচা চিকেনটা ভাজা হচ্ছে সেই জন্য ভাজার সময়টা একটু বেশি লাগছে। আপনি যদি কাটা ছাড়া মাংস করতে চান সেক্ষেত্রে আপনার ভাজার সময়টা কম লাগবে। এগুলোকে তেল থেকে তুলে একটা টিস্যু পেপারের মধ্যে নিয়ে নিচ্ছি। একই প্রসেসে বাকি চিকেনগুলো আমি ভেজে নিচ্ছি। মাংসগুলোকে তুলে মিনিট 2-এর মতো অপেক্ষা করতে হবে একটু ঠান্ডা হবার জন্য। আশা করি আপনি দেখে বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে এবং ভেতরটা কতটা জুসি হয়েছে। ধন্যবাদ সবাইকে আমার চ্যানেলটা দেখার জন্য। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে সুমাস কিচেনে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।